আর ডিমে আটকে মাছ, ডিম মাছ আটকে আসলে সব ধরে তুলো আমাকে দিয়ে দিও ভেজা লাভ দেয় দর্শক খেয়াল নিজান খেয়াল দিয়ে এরা খালি গুলশা মাছ ধরতেছে কারণ নদীতে নেমে জল দেখতেছে এখানে বোঝা যাচ্ছে গুলশা মাছ আছে কয়টা ধরছে তুই এত কয়টা ধরছে মানে গুলশা ফিরে না বোঝাই করে তাই ডিম খেয়ে খেয়ে জ্বর হয়ে গেছে
ধরছাম এনে দাও ডুবার ওরা কি করছিল আসতেছে বলে আমার আমি দাম তুলবার যাবো দাম আমার এনে দিল এক খেয়াল খেয়াল দিয়ে পুটি দিয়ে বোঝাই দেয় পুটি দিয়ে বোঝাই হাজার হাজার পুটি তাদের বাউল ধরতেছে গোলসা ধরতেছে এরাই এক খেয়ালই মালিক তো এই যে গোলসা তুমি কি ধরছ না বাইরে গেলে আমার কি হ্যাঁ ওরা কি না বাইসা যাওয়া রাও নাই নাইরকল এটা মেয়ে দেখা দিই এদিক দাও কলসাটা থেকে দে আর দাও মিনা তোরা হিন্দু কি করি hello. মনে দুঃখ করতে মাছ হেরে আজকে একবার মনে দুঃখ মাছ ধরো খালি ডুব দেওয়ার মাছ নাই করে না আমার নিয়ে যাবো ওটাই আবার খেলা দিল